আর যাবো না ভাই, এই যে এই পর্যন্ত খালি মাছটা দেখালে সরে যাবো। পড়া হবে কালকে পর জায়গা ইয়ে করে একটা পানিকে পারে ফেলে ওই পানি করে যাওয়া হয় না তাহলে যা দেখলে তো ওটি তুলে যাবে ওই সাইডে তুলে যাবে এর থেকে ওটি তুলে যাবে কাঁচের রোড চললে খেলে ভাই কি খবর আছে?